হ্যালো বিউটিফুল মাইন্ডস, তোমাদের সবার জন্য গরম দুবাইয়ের গরমাগরম ভালোবাসা নিয়ে আমি দীপান্বিতা। দুবাইয়ের গরম থেকে একটু ঠান্ডা ঠান্ডা কুলকুল জায়গায় ঘুরে আসি। চলো যাই এতনা মাউন্টেনে। ওই দূরে দেখা যায় এতনা ভলক্যানো। না না, ভলক্যানোর গরম লাগবে না, তবে চুপি চুপি বলি এখন কিন্তু সত্যি যাচ্ছি না। তাতে কি হলো, মনে মনে কোথাও যেতে তো পাসপোর্ট ভিসা লাগে না, শুধু দুটো রঙিন ডানা মনের গায়ে লাগিয়ে নিলেই হলো। লাস্ট মার্চের এন্ডে মেয়ের কাছে ইটালির মিলানে গেছিলাম। ওখান থেকে 3 nights 4 days জন্য সিসিলি গেছিলাম এতনা ভলক্যানো দেখতে। সিসিলির ক্যাপিটাল কাতানিয়া। ট্যুরিস্ট কোম্পানির গাড়ি করে এলাম এতনা মাউন্টেনের কাছে। চড়ে বসলাম কেবল কারে। হাফ অ্যান আওয়ারের রাইড। কেবল কার আমাদের এতনা মাউন্টেনের ওপরে নিয়ে যাচ্ছে। সঙ্গে আমাদের সহযাত্রীরা রয়েছে। এইরকম একটা কেবল কারে করেই আমরা যাচ্ছি। গাইড সলভো এতনা মাউন্টেনের এতনা ভলক্যানোর গল্প বলে চলেছে। সহযাত্রী হাঙ্গেরিয়ান দম্পতি, আর এই আমাদের ড্রাইভার কাম গাইড সলভো। অনেকে হেঁটে হেঁটেও যাচ্ছে, ট্রেক করেও যাচ্ছে। You know we stay in Dubai. They are all time sunny and as usual আমি বকবক করে চলেছি সালভোর সাথে। So you stayed in Dubai? Yeah, we live there. Oh, you live there. Beautiful, no? Dubai. It's a big city, Dubai, no? Yeah, big city. It's grown very fast. It's growing very fast. True. কেবল কার থেকে নেমে একটা জিপে চড়ে বসলাম। অলমোস্ট 3000 ওপরে উঠছি। অনেকে হেঁটে হেঁটে উঠছে হাতে লাঠি নিয়ে মনের আনন্দে। সাইকেলেও যাচ্ছে কত লোক, যেন সব তীর্থযাত্রী। আমরা আর অত সাহস দেখাইনি, আমরা এই জিপেই চড়ে বসেছি। 17-18 জন রয়েছি। একবার এক পাশে হেলে পড়ে তো আবার অন্য পাশে। সত্যি একটা রাইডে চড়েছি মনে হচ্ছে। এই যে বাসটা গেল দেখলে, এইরকম একটা বাসে চড়ে আমরা চলেছি। এন্ড অফ মার্চেও প্রচুর বরফ চারপাশে। বরফের নানান আকৃতি দেখে ছোটবেলা সেই ঝুলন সাজের কথা মনে পড়ে গেল। থার্মোকল দিয়ে সেই বানাতাম না, ঘর বাড়ি নদী ঝর্ণা, সেই রকম। সিসিলির পূর্ব সীমান্তে দাঁড়িয়ে আছে এতনা মাউন্টেন, ইউরোপের সব থেকে উঁচু জাগ্রত আগ্নেয়গিরি, অ্যাক্টিভ ভলক্যানো। পৃথিবীতে এতনাই সব থেকে অ্যাক্টিভ ভলক্যানো, এমনই বলা হয়। এতনা ভলক্যানোর ক্রেটারের কাছে আবার যাওয়া যায় না, যেমনটা ভিসুভিয়াসের জ্বালামুখের কাছে যাওয়া যায়। এতনা সবসময় অ্যাক্টিভ থাকে কি না। ইতিহাস বলে এতনার অগ্ন্যুৎপাত 2700 বছর আগে শুরু হয়েছিল। ইটালিয়ানরা ভলক্যানো জেন্ডারও বানিয়েছে। ভিসুভিয়াস পুরুষ, এতনা নারী, এতনা মা। ওরা বলে মাদার এতনা। কাতানিয়ান যুবক গাইড সালভোকে জিজ্ঞাসা করেছিলাম, এরম অ্যাক্টিভ ভলক্যানোর কাছে থাকতে ভয় করে না? না না, মাকে কি কেউ ভয় করে? এতনা সবসময় অ্যাক্টিভ, কিন্তু ভিসুভিয়াসের মতো ভয়ঙ্কর কিছু না। উল্টে ওর বুকের ভিতর থেকে বের করে দিচ্ছে স্নেহের উর্বরতা। দেখলে না আসার সময় চারপাশ কেমন ফলে ফলে রঙিন হয়ে রয়েছে। সত্যি বটে, আসার সময় দেখলাম তো চারপাশে মাইলের পর মাইল জুড়ে কত রকমের লেবু গাছ, আরও অন্য সব ফসলের ক্ষেত। এখানকার 80% ফসল এতনার ইরাপশনের উর্বর মাটিতেই হয়। আসার সময় সালভো নিজের গল্প বলছিল। ইতালির বাইরে গেছিলাম পড়াশোনা করতে, তারপর কিছুদিন বাইরে কাজও করলাম, কিন্তু সিসিলি সমানে ডাকাডাকি করতেই লাগলো। যখন ফিরলাম, বিশ্বাস করবে না, এয়ারপোর্টে নামার সাথে সাথে মনে হলো মাদার এতনা আমায় 2 হাতে জড়িয়ে ধরলো। কি উষ্ণ সে আলিঙ্গন, আমার সমস্ত শীত বসন্ত হয়ে গেল।
এক বাস ভর্তি পৃথিবী কি হুল্লোড় করছে, বেঁচে থাকার মানে যেন এইরকম আনন্দ করে বাঁচা। এত এত বরফ দেখে মনে হচ্ছে, ইস, কিছু কিছু বরফ যদি দুবাইতে নিয়ে যেতে পারতাম, গরমকালটা বেশ একটু একটু করে খরচা করতাম বরফগুলো, গরমগুলো একটু একটু করে কম লাগতো। কিন্তু হায় রে, সে উপায় তো আর নেই। 20 মিনিটের জিপ জার্নি হই হই করে কখন ফুরিয়ে গেল, যেমন ফুরিয়ে যায় প্রতি পল। জিপ থেকে নামার পর সবাই একসাথে বলে উঠল, ওয়াও! জানলাম সমস্ত পৃথিবীর মানুষ কিভাবে একটা শব্দ দিয়ে এক হয়ে যায়। ইংলিশ স্পিকিং লোকাল গাইড নিয়ে চললো বভি ভ্যালিতে। ওখান থেকেই সব থেকে ভালো দেখা যায় এথনাকে। ও মাই গড, সামনে বরফের মরুভূমি। 35 মিনিটস, 35 মিনিট ধরে বিশাল কসরত করে পৌঁছলাম। তাও মেয়ে হাত ধরে ধরে নিয়ে গেল, নইলে নির্ঘাত একবার অন্তত আছাড় খেতাম। অনেকেই পড়ছিল, অনেকেই স্লিপ করে পড়ছিল বরফের ওপর। ওপরে ঝকঝকে নীল আকাশ, তার নিচে সাদা এতনা, তারও নিচে ভলক্যানোর কালো পাথরের সমারোহ। এমন কালার কম্বিনেশন, সে কোন জাদুকর আর্টিস্ট! এতনা চূড়ো থেকে সমানে সাদা ধোঁয়া নীলে চোবানো আকাশের গায়ে পার্মানেন্ট মেঘ তৈরি করে রেখেছে। বিশাল এই সৌন্দর্যের মাঝে সবাই যেন দিশেহারা। সবার মনের ভিতর জমে থাকা আগুন আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো বেরিয়ে আসুক, আর তার উর্বরতায় তোমাদের জীবনের চারপাশ শস্য শ্যামলা হয়ে উঠুক। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য তোমাদের সবার সাথে ভাগ করে নিলাম। সবাই মিলে আনন্দে থাকাই প্রকৃতির উদ্দেশ্য। এই বিশাল সৌন্দর্য যেন হিপনোটাইজ করে রেখেছে। ফিরে যাওয়ার পথের দিকে তাকাতেই ইচ্ছে করছে না, তবুও খিদে পেয়ে যায়, তাই এবার খেতে যেতে হবে। ইটালিতে এসে পিৎজা পাস্তাই খেতে হবে। আজ পিৎজা খাওয়ার প্ল্যান করা হয়েছে। ইটালিয়ানরা কিন্তু ইতালির বাইরের পিৎজাকে পিৎজা বলে মনেই করে না। আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি, তারা সাবস্ক্রাইব করো প্লিজ। সবাইকে ঠান্ডার মধ্যে ধোয়া ওঠা পিৎজার গরমাগরম ভালোবাসা জানিয়ে টাটা।